উদ্ধার কাজ শুরু করছে। আহত হলো আমরা ইঞ্জুরি লোককে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করছি। 4টা ডেড বডি উদ্ধার করা হয়েছে। আর এখন আমাদের ওই উদ্ধার কাজ চলতেছে অলরেডি। ইতিমধ্যে আমাদের আরো 2টা ইউনিট যোগ দিয়েছে এবং আমাদের সিলেট থেকে ইউনিট ধরেন ট্রেনের নিচে যদি পড়ে আমরা তার একটা দেখা দিতে আমাদের লাইফটাকে আবার চার্জ করে এখন পর্যন্ত ভিতরে নাই আপনার পয়েন্ট এই মুস্তাফিজ ভাই আপনাদের স্যারকে বলেন না কেন হ্যাঁ ব্রিজ ভেঙে গেছে বিশৃঙ্খলা সৃষ্টি করেন, আমাদের কাজের বিঘ্ন ঘটবে। এখানে অনেক ক্যাজুয়ালিটি হতাহত হতে পারে, আমাদেরকে কাজ করতে দেন। আপনারা সবাই প্লিজ চলে যান, এখানে আসলে মজা দেখার কোনো কিছু নাই। আমি অনুরোধ করবো আপনারা সবাই চলে যান। আমার কথা শুনেন, আপনারা দেখুন ভিতরে ফায়ার সার্ভিসের কর্মীরা ওনারা কাজ করছেন এবং কোনো কিছু আছে কিনা ওনারা দেখছেন। ফায়ার সার্ভিসের কর্মীরা বগির ভিতরে অফিসার মাথা দিয়ে রাখি মই